আজকে আমরা DLCO বা ডিফিউশন ক্যাপাসিটি অফ কার্বন মনোক্সাইড সম্পর্কে কথা বলবো। DLCO এর অন্য নাম TLCO। দুই নামই সঠিক। এই বিষয়টি হল, রোগী প্রথমে কার্বন মনোক্সাইড শ্বাসে নেবে, এরপর কার্বন মনোক্সাইডটি বাতাসে 10 সেকেন্ড ধরে রাখবে। এই 10 সেকেন্ড কার্বন মনোক্সাইডের একটি অংশ রক্তে চলে যাবে। যে অংশটুকু রক্তে যাবে না সেটা শ্বাস ফেলার সময় বের হয়ে আসবে। শ্বাস নেয়ার কার্বন মনোক্সাইডের পরিমাণ থেকে শ্বাস ফেলার সময় বাতাসে কার্বন মনোক্সাইডের পরিমাণ বিয়োগ করলেই DLCO এর পরিমাণ বুঝতে পারি। এটাই হচ্ছে আজকের শেখার বিষয়বস্তু। প্রথমে আমি বলতে চাই, DLCO এবং TLCO একই কথা। DLCO এর অর্থ হল ডিফিউশন ক্যাপাসিটি অফ কার্বন মনোক্সাইড, আর TLCO এর অর্থ হল ট্রান্সফার ফ্যাক্টর ফর কার্বন মনোক্সাইড। প্রথমে আমরা একটি ফেস মাস্কের মধ্যে জানা পরিমাণ বা 0.03% কার্বন মনোক্সাইড শ্বাসে নিতে বলি একটি গভীর শ্বাসের মাধ্যমে। দ্বিতীয়ত, আমরা বলি 10 সেকেন্ড শ্বাস ধরে রাখতে, তারপর শ্বাস ফেলে দিতে হবে যতটুকু সম্ভব, একদম বুক খালি করে, অর্থাৎ রেসিজুয়াল ভলিউম পর্যন্ত। আমরা যখন ফুসফুসে সম্পূর্ণ শ্বাস নেই, তখন যে পরিমাণ বাতাস শ্বাসের মাধ্যমে ফুসফুসে ঢোকে তাকে বলে লাং ক্যাপাসিটি। এই টোটাল লাং ক্যাপাসিটি বলতে 4টা জিনিস থাকে: টাইডাল ভলিউম, ইন্সপিরেটরি রিজার্ভ ভলিউম, এক্সপাইরেটরি রিজার্ভ ভলিউম এবং রেসিজুয়াল ভলিউম। আমরা যখন জোরে শ্বাস ফেলি তখন আমরা ইন্সপিরেটরি রিজার্ভ ভলিউম, টাইডাল ভলিউম এবং এক্সপাইরেটরি রিজার্ভ ভলিউম আমরা ফেলতে পারি, কিন্তু কোনো অবস্থায় রেসিজুয়াল ভলিউম আমরা শ্বাসের মাধ্যমে ফেলতে পারি না। 3. এরপর আমরা যে কার্বন মনোক্সাইড শ্বাসের সাথে ফেললাম সেটার পরিমাণ পরিমাপ করি। আমরা ডেড স্পেসের কার্বন মনোক্সাইডকে উপেক্ষা করি, কারণ ডেড স্পেসে কোনো গ্যাসের আদান প্রদান হয় না। 4. একটা সুস্থ মানুষ খুব সহজেই কার্বন মনোক্সাইড রক্তে ট্রান্সফার করতে পারে। তার কারণ রক্তের হিমোগ্লোবিন অক্সিজেনের চাইতে কার্বন মনোক্সাইডকে বেশি আকর্ষণ করে। নমুনাস্বরূপ আমরা মনে করি মাস্কে যে পরিমাণ কার্বন মনোক্সাইড শ্বাস নেয়ার সময় এবং শ্বাস ফেলার সময় তা আমরা মাপতে পারলাম। ফলে শ্বাসতন্ত্র থেকে রক্তে কী পরিমাণ কার্বন মনোক্সাইড রক্তে গেল তা আমরা বুঝতে পারলাম। কার্বন মনোক্সাইডের হিমোগ্লোবিনের প্রতি আকর্ষণ খুবই বেশি, এমনকি অক্সিজেনের চেয়েও বেশি। এই কারণে কার্বন মনোক্সাইড আরবিসি এর সংস্পর্শে আসার সাথে সাথে লাফ দিয়ে কার্বন মনোক্সাইড আরবিসি এর সাথে বন্ধন তৈরি করে। কাজেই কী পরিমাণ কার্বন মনোক্সাইড রক্তে শোষিত হবে তা নির্ভর করে 2টি জিনিসের উপর: 1. এলভিওলাইয়ের ক্ষুদ্র রক্তনালীতে কী পরিমাণ রক্ত প্রবাহিত হচ্ছে তার পরিমাণের উপর। 2. কার্বন মনোক্সাইড ফুসফুস থেকে রক্তনালীতে যাবার জন্য যে পরিমাণ ব্যবহারযোগ্য সারফেস এরিয়া ফুসফুসের মধ্যে থাকে। কাজেই DLCO একটি খুবই জরুরি পরীক্ষা, যার মাধ্যমে অ্যালভিওলার ক্যাপিলারি মেমব্রেনের অবস্থা বুঝতে পারি। কাজেই DLCO পরীক্ষার দ্বারা আমরা 3 ধরনের ফলাফল পাই: 1. DLCO কম, 2. DLCO স্বাভাবিক, 3. DLCO বেশি। যদি ফুসফুসের সারফেস এরিয়া কমে যায় অথবা ফুসফুসের রক্তনালীর ভেতরে রক্ত সঞ্চালন কমে যায়, তাহলে DLCO এর পরিমাণ কমে যাবে। যদি কোনো কারণে রক্তনালীতে রক্তের সঞ্চালন বেড়ে যায়, তাহলে DLCO বেড়ে যাবে, কিন্তু কোনো অবস্থায় ফুসফুসের সারফেস এরিয়া বাড়ে না। এখন আমরা আলোচনা করব লো DLCO, নর্মাল DLCO এবং হাই DLCO এর কারণগুলো। নর্মাল DLCO এর প্রথম কারণ, মানুষটি যদি সুস্থ হয় অথবা চেস্ট ওয়ালে সমস্যার কারণে ফুসফুসের ভেতর বাতাসের চলাচল কমে গেলে, অথবা শুধু শ্বাসনালীর সমস্যাতে যেখানে অ্যালভিওলিগুলো স্বাভাবিক আছে, যেমন ক্রনিক ব্রঙ্কাইটিস বা আর্লি অ্যাজমা। লো DLCO এর কারণগুলোর একটি হল রক্ত সঞ্চালন কমে যাওয়া অথবা ফুসফুসের সারফেস এরিয়া কমে যাওয়া। ফুসফুসের রক্ত সঞ্চালন কমে যাওয়ার কারণগুলো হল রাইট হার্ট ফেইলার। দ্বিতীয় কারণ হল
পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন, যেখানে ফুসফুসের রক্তনালীগুলো শুরু হয়ে যায় অথবা যেসব রোগে পালমোনারি আর্টারি ক্ষতিগ্রস্ত হয়, যেমন স্ক্লেরোডার্মা, SLE বা MCTD রোগ। এছাড়া পালমোনারি থ্রোম্বোএমবোলিক ডিজিজের কারণে রক্তের ভেতরে হিমোগ্লোবিনের পরিমাণ কমলে DLCO কমে, অর্থাৎ রক্তশূন্যতায় DLCO এর পরিমাণ কমে যায়। যেসব কারণে ফুসফুসের সারফেস এরিয়া কমে তার দুইটি প্রধান কারণ: ১. ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ অথবা কিছু ঔষধ, যেমন ব্লোমাইসিন, অ্যামিওড্যারন, ম্যাথ্রোট্রেক্সেট, নাইট্রোফিওরান্টোইনের প্রভাবে ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিস হলে DLCO কমে যায়। তাছাড়া ব্রঙ্কাইটিস অবলিটারেন্স বা COPD এমফাইজিমা এর কারণে ফুসফুসের ভেতরে সারফেস এরিয়া কমে যায়, ফলে DLCO কমে যায়। DLCO বাড়ার কারণ একটাই, তা হল যে কোনো কারণে ফুসফুসে রক্ত সঞ্চালন বেড়ে গেছে। ১. লেফট টু রাইট কার্ডিয়াক শান্ট। ২. ডিস্টলিক ডিসফাংশনের কারণে কনজেস্টিভ হার্ট ফেইলার অথবা ব্যায়ামের পর ফুসফুসের রক্ত সঞ্চালন বেড়ে গেলে DLCO বেড়ে যায়। এছাড়া যে কোনো কারণে ফুসফুসের ভেতরে রক্তক্ষরণ হলে DLCO বেড়ে যাবে, যেমন গুডপাস্টার সিন্ড্রোম অথবা ওয়েগনার্স গ্র্যানুলোমাইটোসিস বা পালমোনারি ইনফার্কশন। এছাড়া সিভিয়ার লেট স্টেজ অ্যাজমাতে ফুসফুসে রক্তনালী বেড়ে যায়, তাই DLCO এর পরিমাণ বেড়ে যায়। রক্তে হিমোগ্লোবিন বেড়ে গেলে, যেমন আর্থ্রোসাইটোসিস বা ব্লাড ট্রান্সফিউশন করার পর DLCO বেড়ে যায়। ব্লিওমাইসিন এই ঔষধটি ব্যবহার করা হয় কেমোথেরাপির জন্য। এই ঔষধটি ক্যান্সার কোষের ভেতরের আয়রনের সাথে বন্ধন সৃষ্টি করে, তারপর ব্লিওমাইসিনের অণুসেলে অবস্থিত DNA-র সাথে বন্ধন সৃষ্টি করে। এই বন্ধনের ফলে সুপার অক্সাইড, হাইড্রোক্সিল রেডিক্যালস এবং ফ্রি রেডিক্যাল তৈরি করে, যা ক্যান্সার সেলকে নষ্ট করে। তাই ঔষধটি হজকিন্স রোগে ব্যবহৃত হয়। এই ঔষধটির প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া হল পালমোনারি ফাইব্রোসিস বা ইন্ট্রিনসিক রেস্ট্রিকটিভ লাং ডিজিজ। একবার ফুসফুসে ফাইব্রোসিস হয়ে গেলে ঔষধ তেমন কার্যকরী হয় না। ব্লিওমাইসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সবচেয়ে আগে বোঝা যায় DLCO কমে গেলে অথবা ওষুধ প্রয়োগের পর কাশি শুরু হলে। কাজেই যে রোগীরা ব্লিওমাইসিন বা অ্যামিওডেরন জাতীয় ঔষধ ব্যবহার করেন তাদের বারবার DLCO পরীক্ষা করা উচিত, কারণ স্পাইরোমেট্রিতে বেশিরভাগ সময় স্বাভাবিক থাকে। ফুসফুসের অপারেশনের আগে DLCO পরীক্ষাটি খুব গুরুত্বপূর্ণ, কারণ যদি 60%-এর কম হয় তাহলে ফুসফুসের অপারেশনের পরে রোগীর সুস্থ হবার সম্ভাবনা কম। DLCO যদি 40%-এর কম হয় তাহলে ফুসফুসের অপারেশন করা যাবে না। তাই স্পাইরোমেট্রি পরীক্ষার চেয়ে DLCO পরীক্ষা অপারেশনের ভালো দিক নির্দেশনা দেয়, যেমন একজন রোগীর ফুসফুসে ক্যান্সার হয়েছে অথবা যক্ষ্মার কারণে সম্পূর্ণ একটি ফুসফুস নষ্ট হয়ে গেছে, অথচ DLCO 40%-এর কম, এক্ষেত্রে অপারেশন করা যাবে না। এটা খুবই দুর্ভাগ্যজনক অবস্থা। পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশনে স্পাইরোমেট্রিতে চেঞ্জ কম আসে, কিন্তু DLCO অনেক কমে যায়। এই জন্য আইসোলেটেড DLCO কমে যাওয়ার প্রধান কারণ হল পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন অথবা ক্রনিক পালমোনারি এম্বোলিজম। এসব ক্ষেত্রে স্পাইরোমেট্রি করলে আমরা দেখতে পাই FVC সামান্য কমেছে, কিন্তু DLCO অনেক কমে গেছে। এইভাবে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজে স্পাইরোমেট্রিতে লাং ভলিউম কমার আগে DLCO কমে যায়। কাজেই ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজে DLCO হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম প্যারামিটার। যেসব ILD-তে দ্রুত DLCO খুব কমে যায় সেগুলোর প্রগনোসিস ভালো নয়। ILD এর জন্য লো DLCO একটি রিস্ক ফ্যাক্টর। অতএব আমরা যদি দেখতে পাই পালমোনারি ভলিউমের চেয়ে DLCO অনেক কমে গেছে, তাহলে চিন্তা করব রোগীর পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন, পালমোনারি এম্বোলিজম বা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা। কাজেই যদি কোনো রোগী হাঁটলে শ্বাসকষ্ট হয়, স্পাইরোমেট্রি নরমাল এবং DLCO কম,
তাহলে আইসোলেটেড ডিএলসিও কমে যাওয়ার কারণগুলো খুঁজতে হবে। সিওপিডি একটি গুচ্ছ রোগ যার ভেতরে ক্রনিক ব্রঙ্কাইটিস বা এমফিসিমা থাকে। ক্রনিক ব্রঙ্কাইটিস কোনো অ্যালভিওলার ডিজিজ নয়, তাই ডিএলসিও নর্মাল থাকে, কিন্তু এমফিসিমাতে অ্যালভিওলার কমে যায়, কাজেই ডিএলসিও কমে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সিওপিডিতে ক্রনিক ব্রঙ্কাইটিস এবং পালমোনারি এমফিসিমা একসাথে থাকে। আগের দিনে ক্রনিক ব্রঙ্কাইটিস রোগীদের ব্লু ব্লোটার বলতো এবং পালমোনারি এমফিসিমা রোগীদের পিঙ্ক পাফার বলতো, কিন্তু বাস্তবে সিওপিডি রোগীদের মধ্যে ক্রনিক ব্রঙ্কাইটিস ও এমফিসিমা একই সাথে থাকে। ডিএলসিও রেজাল্টটি হিমোগ্লোবিনের ফলাফলের সাথে সমন্বয় করা প্রয়োজন, কারণ রক্তশূন্যতায় ডিএলসিও কমে পলিসিথেমিয়াতে ডিএলসিও বেড়ে যায়। আনুমানিক প্রতি গ্রাম হিমোগ্লোবিন কম থাকলে ডিএলসিও এর মান 3% কম হয় এবং প্রতি গ্রাম হিমোগ্লোবিন বেশি থাকলে আনুমানিক 2% ডিএলসিও এর মান বেড়ে যায়। যদি রোগী এই টেস্ট করার আগে ধূমপান করেন তাহলে কার্বক্সি হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায়, ফলে কার্বন মনোক্সাইড হিমোগ্লোবিনের সাথে কম বন্ধন সৃষ্টি করতে পারে, ফলে ডিএলসিও এর পরিমাণ কমে যায়। বেশিরভাগ রোগী ধূমপান করার কথা গোপন রাখে, ফলে ডিএলসিও কম আসাতে চিকিৎসকরা আইসোলেটেড ডিএলসিও কমার কারণসমূহ খুঁজতে থাকেন। কাজেই আইসোলেটেড ডিএলসিও কমার কারণ খোঁজার আগে রোগী 24 ঘন্টার মধ্যে ধূমপান করেছেন কিনা এই খোঁজ নিতে হবে এবং প্রতিটা রোগীকে ডিএলসিও করার আগে ভালোভাবে বলে দিতে হবে 24 ঘন্টার মধ্যে যাতে ধূমপান না করে। পাহাড়ের উচ্চতায় বাতাসে অক্সিজেনের পরিমাণ কম থাকে, কাজেই আর্টারিতে রক্তে অক্সিজেনের পরিমাণ কম থাকে, ফলে ডিএলসিও এর পরিমাণ বেড়ে যায়। এই ডিএলসিও পরীক্ষাটি সর্বোত্তম ফলাফল পাওয়ার জন্য সর্বোচ্চ সতর্কতার সাথে ইঞ্জিনিয়াস পালমোফিটে এই টেস্ট করা হয়। ইঞ্জিনিয়াস পালমোফিটের ডিএলসিও পরীক্ষার রিপোর্টের সাথে মিথেনের মাধ্যমে টোটাল লাং ক্যাপাসিটি এফআরসি এবং রেজিডুয়াল ভলিউম পরিমাপ করা হয়। এই বাড়তি সুবিধার জন্য আসুন পালমোফিটে, 41 রিং রোড, শ্যামলী, ঢাকা 1207।